হ্যালো বন্ধুরা, তুমি জানো আমি কে? আমি হলাম এসবি। তোমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছি আজ। অনেক খেলা করব, অনেক কিছু দেখব, অনেক কিছু নিয়ে আমরা কথা বলবো। কিন্তু বন্ধুরা, আমি তো এত কিছু করছি তোমাদের জন্য, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করে দাও যত তাড়াতাড়ি সম্ভব। তাহলে তো আমরা অনেক কিছু করব, তোমাদের নিয়ে অনেক কিছু ভিডিও বানাবো, তোমাদেরকে আরও আনন্দ দিব। নাহলে কীভাবে করবো? তাই সাবস্ক্রাইব করে ফেলো। তো বন্ধুরা, আজ অনেক কিছু হবে, অনেক কিছু দেখব। তাহলে সেই অনেক কিছু দেখার জন্য, অনেক কিছু জানার জন্য সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটা। তাহলে না আমি অনেক কিছু ভিডিও বানাবো তোমাদের জন্য। না হলে তো ভিডিও বানানোর জন্য আমি তোমাদের হাতে কোনো রেসপন্স পাচ্ছি না।